প্রতিবেশী এর ইংরেজি হচ্ছে নেবার নেবার যার অর্থ হচ্ছে প্রতিবেশী সন্তান সন্ততি এর ইংরেজি হচ্ছে অফ স্প্রিং অফ স্প্রিং যার অর্থ হচ্ছে সন্তান সন্ততি মা এর ইংরেজি হচ্ছে ম্যামা ম্যামা যার অর্থ হচ্ছে মা মাদার মাদার এরও অর্থ হচ্ছে মা সৎ বোন স্টেপ সিস্টার স্টেপ সিস্টার যার অর্থ হচ্ছে সৎ বোন বা আমরা বলতে পারি হাফ সিস্টার হাফ সিস্টার যার অর্থ হচ্ছে সৎ বোন সৎ ভাই এর ইংরেজি হচ্ছে স্টেপ ব্রাদার স্টেপ ব্রাদার যার অর্থ হচ্ছে সৎ ভাই বা আমরা বলতে পারি হাফ ব্রাদার হাফ ব্রাদার যার অর্থ হচ্ছে সৎ ভাই বড়ো ভাই এল্ডার ব্রাদার এল্ডার ব্রাদার এর অর্থ হচ্ছে বড়ো ভাই বড় বোন এল্ডার সিস্টার এল্ডার সিস্টার এর অর্থ হচ্ছে বড় বোন ছোটো ভাই ইয়াঙ্গার ব্রাদার ইয়াঙ্গার ব্রাদার এর অর্থ হচ্ছে ছোটো ভাই ছোট বোন ইয়াঙ্গার সিস্টার ইয়াঙ্গার সিস্টার এর অর্থ হচ্ছে ছোট বোন বাবা এর ইংরেজি হচ্ছে পাপা পাপা এর অর্থ হচ্ছে বাবা পিতা ফাদার ফাদার এর অর্থ পিতা ছোট শিশু বেইবি বেইবি এর অর্থ হচ্ছে ছোট শিশু সতীন কো ওয়াইফ এর অর্থ হচ্ছে সতিন পুত্র সান সান এর অর্থ হচ্ছে পুত্র সন্তান চাইল্ড চাইল্ড এর অর্থ হচ্ছে সন্তান কন্যা ডটার ডটার এর অর্থ হচ্ছে কন্যা ছেলেপুলে চিলড্রেন চিলড্রেন এর অর্থ হচ্ছে ছেলেপুলে চিরকুমার ব্যাচালার ব্যাচেলার এর অর্থ হচ্ছে চিরকুমার কুমারী মেট মেট এর অর্থ হচ্ছে কুমারী ভাই ব্রাদার ব্রাদার এর অর্থ হচ্ছে ভাই বোন সিস্টার সিস্টার এর অর্থ হচ্ছে বোন আঙ্কেল আঙ্কেল এই ওয়ার্ডটা অনেকগুলো অর্থ বহন করে যেমন কাকা জেঠা মামা পিসে কাকি জেঠি মাসি পিসি মেসো এই ওয়ার্ডটা এই অর্থগুলো বহন করে নেক্সট আন্ট আন্ট এর অর্থ হচ্ছে মাসি স্বামী হাজব্যান্ড হাজব্যান্ড এর অর্থ স্বামী স্ত্রী ওয়াইফ ওয়াইফ এর অর্থ স্ত্রী বিধবা উইডো উইডো এর অর্থ বিধবা কোনে ব্রাইট ব্রাইট এর অর্থ কোনে ভাইপো বা ভাগ নেফিও নেফিও এর অর্থ ভাইপো বা ভাগ আত্মীয় স্বজন রিলেটিভ রিলেটিভ এর অর্থ আত্মীয় স্বজন অতিথি গেস্ট গেস্ট এর অর্থ অতিথি সত মা স্টেপ মাদার স্টেপ মাদার এর অর্থ মা সতীনের মেয়ে স্টেপ ডটার স্টেপ ডটার এর অর্থ সতীনের মেয়ে সতীনের ছেলে স্টেপ সান স্টেপ সান এর অর্থ সতীনের ছেলে নাতি গ্র্যান্ডসান গ্র্যান্ডসান এর অর্থ নাতি মাতা পিতা প্যারেন্টস প্যারেন্টস এর অর্থ হচ্ছে মাতা পিতা ভাইজি বা ভাগ্নি নিজ এর অর্থ ভাইজি বা ভাগনি পিতামহি গ্র্যান্ড মাদার গ্র্যান্ড মাদার এর অর্থ পিতামহি নাতনি গ্র্যান্ড ডটার গ্র্যান্ড ডটার এর অর্থ হচ্ছে নাতনি অনাথ শিশু অরফ্যান অরফ্যান এর অর্থ অনাথ শিশু গ্রামবাসী ভ্লেজার ভ্লেজার এর অর্থ গ্রামবাসী পালিত ভাই ফস্টার ব্রাদার ফস্টার ব্রাদার এর অর্থ পালিত ভাই পালিত পুত্র ফস্টার সান ফস্টার সান এর অর্থ পালিত পুত্র পালিত কন্যা ফস্টার ডটার ফস্টার ডটার এর অর্থ পালিত কন্যা পালক পিতা ফস্টার ফাদার ফস্টার ফাদার এর অর্থ পালক পিতা পালিত সন্তান ফস্টার চাইল্ড ফস্টার চাইল্ড এর অর্থ পালিত সন্তান ধরমকন্যা গড ডটার গড ডটার এর অর্থ ধরমকন্যা ধরমপুত্র গড সান এর অর্থ ধরমপুত্র সেবক হোস্ট হোস্ট এর অর্থ অতিথি সেবক ধরম পিতা গডফাদার গডফাদার এর অর্থ ধরম পিতা ধরম মা মাদার গট মাদার এর অর্থ ধরম মা চাকর সার্ভেন্ট, সার্ভেন্ট, এর অর্থ চাকর মাতামহ গ্র্যান্ড পাপা গ্র্যান্ড পাপা এর অর্থ মাতামহ শাশুড়ি মাদার ইন ল মাদার ইন ল এর অর্থ শাশুড়ি ভাসুর দেবর শ্যালক ভগিনীপতি এটার ইংরেজি হচ্ছে ব্রাদার ইন ল ব্রাদার ইন জামাই সান ইন সান ইন ল এর অর্থ জামাই পুত্রবোধূ ডটার ইনল ডটার ইনল এর অর্থ পুত্রবোধ মাতামহি গ্র্যান্ড মামা গ্র্যান্ড মামা এর অর্থ মাতামহি গৃহস্বামী হাউস হোল্ডার হাউস হোল্ডার এর অর্থ গৃহস্বামী শালি ননন্ত ভাইয়ের বউ এটাকে ইংরেজিতে বলা হয় সিস্টার ইন ল সিস্টার ইন ল